যখন কোনো ভুল করো তখন ভুলটাকে স্বীকার করার চেষ্টা করো হ্যাঁ ভাই আমি কাজটা করতে পারি নাই হ্যাঁ ভাই এটা আমার ভুল একদম স্ট্রেট বলার চেষ্টা করো যে হ্যাঁ এটা তোমার ভুল আর আরেকটা জিনিস মনে রাখবা আচ্ছা আমি একটু কিছু মনে করো না তোমাদের এখানে চিটং ইউনিভার্সিটির বাইরে কি কেউ আছো চিটং ইউনিভার্সিটিতে পড়ো না এর বাইরে কেউ আছো হাত তুলে দেখাবে এক দুই তিন চার পাঁচ বেশি না কয়েকজন আছো তোমরা কি ন্যাশনাল ইউনিভার্সিটির নাকি অন্য কোনো ইউনিভার্সিটির পাবলিক ইউনিভার্সিটির ন্যাশনাল ইউনিভার্সিটির কেউ আছো এক দুই তিন চার পাঁচ ছয় ওকে কয়েকজন আছো আচ্ছা তুমি যেখানেই পড়াশোনা করো না কেন একটা ছোট্ট টোটকা শিখাই দিই ধরো তুমি একটা চাকরির পরীক্ষা দিচ্ছ অথবা তুমি কোনো একটা জায়গায় ভর্তি পরীক্ষা দিচ্ছ ধরো আইবিএতে ঢাকা ইউনিভার্সিটি আইবিএ কিন্তু খুব টাফ একটা পরীক্ষা কেউ পরীক্ষা দিয়েছে ট্রাই করেছো কেউ এখানে আই অ্যাডমিশন টেস্ট দিয়েছো কেউ ওইখানে এনি ওয়ান এম না দাও নেই ধরো তুমি কোনো একটা জায়গায় পরীক্ষা দিচ্ছ সেটা চাকরির পরীক্ষা হোক সেটা অন্য কোনো পরীক্ষা হোক কখনো মাথায় এটা আনবা না যে তুমি সে পরীক্ষা দেওয়ার জন্য অযোগ্য যে আমি তো ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ি আমি তো অমুক ডিপার্টমেন্টে পড়ি আমার তো একটু বেসিক কম আমার তো মাথায় একটু কম আছে আমি বোধহয় পারবো না মনে রাখবা তোমাকে যে পরীক্ষায় বসার জন্য সুযোগ দেওয়া হয়েছে তুমি সেই পরীক্ষায় টপার হওয়ার যোগ্য আমি আবারও বলছি তোমাকে যে পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হয়েছে তুমি সেই পরীক্ষায় টপার হওয়ার যোগ্য কেননা পরীক্ষায় দেওয়ার সময় তোমাকে কিন্তু লুসির একটা কম দিবে না তোমাকে এমন কিছু বলবে না যেটা অন্য কাউকে বলতেছে না বা তোমাকে কেউ খোঁচাবে না অন্য দশটা মানুষ যা যা সুযোগ পাচ্ছে তুমি ঠিক তাই তাই সুযোগ পাবা অতএব তোমাকে সম্মান করেই পরীক্ষাতে বসার সুযোগ দেওয়া হয়েছে যদি তুমি সেই পরীক্ষায় ভালো করতে না পারো দোষটা একান্তই তোমার পরীক্ষার না বা কারো না অতএব নিজের মধ্যে এই মাইন্ডসেট রাখবা তুমি যদি কোনো পরীক্ষায় বসার সুযোগ পাও যদি সেই চাকরিতে মাত্র একটা পদও থাকে ওই পদটা তোমার হবে নিজেকে সেভাবে প্রিপেয়ার করবা ক্লিয়ার কথাটা তুমি যে ব্যাকগ্রাউন্ডেরই হও না কেন তুমি যে ব্যাকগ্রাউন্ডেরই হও না কেন কারো ব্যাকগ্রাউন্ড তার কপালে লেখা থাকে না তোমার খাতায় লেখা থাকবে তুমি আসলে কি আছে তুমি যেটা ডেলিভারি করতেছো ওটাতে লেখা থাকবে তোমার কপালে লেখা থাকবে না চোখে লেখা থাকবে না আচ্ছা